আমার বন্ধুরা, আশা করি ভালো আছো। ওয়েলকাম টু মাই চ্যানেল অনার্স ব্রোস। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো একটি স্টোরি, ইংলিশ স্টোরি। স্টোরির নাম দি নাইটিঙ্গেল অ্যান্ড দ্য রোজ। দ্য নাইটিঙ্গেল অ্যান্ড দ্য রোজ, রিটেন বাই অস্কার ওয়াইল্ড। তাহলে বন্ধুরা, শুরু করছি একটি ইংলিশ স্টোরি, দ্য নাইটিঙ্গেল অ্যান্ড দ্য রোজ, রিটেন বাই অস্কার ওয়াইল্ড। সরাসরি আমরা গল্পকথায় চলে যাচ্ছি। এক কম বয়সী ছেলে বাগানে বসে আছে, নিজে নিজে মনে মনে কথা বলছে। এই ছেলেটির এক কম বয়সী বান্ধবী তাকে বলেছে একটি লাল গোলাপ দিতে, তবেই সেই মেয়েটি এই ছেলেটির সাথে ডান্স করবে। আর সেই কথা বারবার ছেলেটি উচ্চারণ করছে বাগানে বসে, হতাশ হচ্ছে। তার কারণ হলো কোথাও কোনো লাল গোলাপ বা রেড রোজ নেই। কম বয়সী ছেলে, তার মনে অনেক চিন্তা। ভাবছে যে লাল গোলাপ না দিতে পারলে তাহলে তো মেয়েটি তার সাথে নাচবে না বা তার সাথে বন্ধুত্ব থাকবে না। যাই হোক, কোনোভাবেই কোনো লাল গোলাপ ওই বাগানে নেই। ছেলেটি ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে পড়ছে। পাশে একটি গাছ ছিল, তাতে একটা নাইটিঙ্গেল বসে থাকত। নাইটিঙ্গেল ওই ছোট্ট ছেলেটির কথা শুনতে পায়। তখন ছোট্ট ছেলেটির যে হতাশা, সেটা নাইটিঙ্গেল অনুভব করল। বন্ধুরা, এটা কম বয়সী ছেলেদের একটি গল্প। অর্থাৎ প্রকৃতির সাথে, মানুষের সাথে বা প্রকৃতির সাথে, প্রকৃতির যে উপকরণ রয়েছে তার সাথে যে সম্পর্ক, তা নিয়ে এই গল্প। আমরা হ্যাপি প্রিন্স পড়েছি অস্কার ওয়াইল্ডের। সেখানে আমরা দেখেছি যে প্রকৃতির সাথে বা প্রকৃতির উপকরণের সাথে মানুষের সাথে কেমন সম্পর্ক। হ্যাপি প্রিন্সের মধ্যে আমরা দেখেছি সোয়ালোকে দেখেছি, স্ট্যাচুকে দেখেছি। একটা সুন্দর রিলেশন তৈরি করা মানুষের সাথে আর প্রকৃতির সাথে বা প্রকৃতির উপকরণের সাথে। তাই বিষয়টাকে, গল্পর যে বিষয় রয়েছে, যেভাবে বুনন রয়েছে, সেভাবেই মনে করতে হবে। যাই হোক, ছোট ছেলেটির কথা নাইটিঙ্গেল শুনতে পাচ্ছে। নাইটিঙ্গেল হতাশ হচ্ছে। ছেলেটি তখন বসে বসে কাঁদছিল, আর নাইটিঙ্গেলের খুব কষ্ট হচ্ছে ছেলেটির এই আর্তনাদে। তখন নাইটিঙ্গেল ভাবছে, আমি সারা দিন রাত গান গেয়ে থাকি, আমাকে ভালোবাসার মানুষ ততটা কাউকে পাওয়া যায় না। আর এই ছেলেটির নিশ্চয়ই তার সঙ্গীকে খুব ভালোবাসে, কম বয়স, তাই কাঁদছে। একটি লাল গোলাপের জন্য জোগাড় করতে পারছে না। এদিকে আজকে রাত্রে আবার ডান্স পার্টি রয়েছে। ওই ডান্স পার্টিতে তার বান্ধবী অপেক্ষা করে থাকবে। যদি ছেলেটি লাল গোলাপ নিয়ে যায়, তবেই এই ছেলেটির সাথে এই মেয়েটি ডান্স করবে। এরকম একটা বিষয় রয়েছে। ছেলেটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। কোনোভাবেই লাল গোলাপ জোগাড় করা যাচ্ছে না। এবার নাইটিঙ্গেল লক্ষ্য করছিল যে একটা চিপকলি আসছে তার কাছে,
নাইটিঙ্গেলের কাছে। এবার নাইটিঙ্গেলকে বলছে যে এই ছেলেটি কাঁদছে কেন? তখন নাইটিঙ্গেল বলছে যে একটি লাল গোলাপ ওর দরকার, বান্ধবীকে দেবে, এইসব বিষয়। এবার নাইটিঙ্গেল হঠাৎ করেই উড়ে গেল, এক বাগানের পর অন্য বাগান পেরিয়ে যাচ্ছে, দূর দূর বহু দূর পেরিয়ে যাচ্ছে, কিন্তু কোথাও লাল গোলাপ দেখা যাচ্ছে না। শেষ পর্যন্ত একটা গার্ডেনে পৌঁছে গেল নাইটিঙ্গেল। হাজার হাজার গোলাপ সেখানে রয়েছে, অর্থাৎ গোলাপের বাগান। এবার নাইটিঙ্গেল বলছে, হে গোলাপ, আমার একটি রেড রোজ, লাল গোলাপের দরকার। তোমাদের এখানে অনেক গোলাপ দেখতে পাচ্ছি, বিনিময়ে আমি তোমাদেরকে সারা রাত গান শোনাব। কিন্তু উত্তর আসে, না, এখানে অনেক গোলাপ রয়েছে, তবে লাল গোলাপ নেই। এবার নাইটিঙ্গেল আবার উড়ে যাচ্ছে, আবার ছুটলো, অন্য এক বাগানে গেল, রেজাল্ট সেম, সেখানেও লাল গোলাপ নেই। অনেক নীল গোলাপ দেখা যাচ্ছে, কিন্তু লাল গোলাপ দেখা যাচ্ছে না। আবার ছুটছে, আবার অন্য বাগানে, এবার পাওয়া গেল এটা লাল গোলাপেরই বাগান, তবে লাল গোলাপ নেই। খুব ঠান্ডা, বরফে লাল গোলাপ নষ্ট হয়ে গেছে, জানতে পারলো নাইটিঙ্গেল। এবার নাইটিঙ্গেল বলছে, আমার একটি লাল গোলাপ খুব দরকার, আমার এক মানুষ বন্ধু আছে, ছোট ছেলে, তাকে দিতে হবে। এবার পাশ থেকে একটি গোলাপের কাঁটা বলছে, অর্থাৎ গোলাপ গাছ, তুমি যদি সারা রাত গাইতে পারো, আমি একটা ব্যবস্থা করতে পারি লাল গোলাপের। গান গাওয়ার সময় আমার যে কাঁটা আছে তা তোমার বুকের মধ্যে লাগিয়ে তুমি গান গাইবে, তোমার বুকের রক্ত কাঁটার মাধ্যমে আসবে আমার এই গোলাপ গাছে, তবেই একটা লাল গোলাপের সৃষ্টি হবে, প্রস্ফুটিত হবে, তখন তোমাকে আমি দিতে পারবো। তখন নাইটিঙ্গেল ভাবছে যে কি করা যায়। নাইটিঙ্গেল তখন ওই ছেলেটির কাছে গেল, ছেলেটি তখনও শুয়ে শুয়ে কাঁদছে বাগানে। তখন নাইটিঙ্গেল বলছে, ঠিক আছে, আমি তোমার জন্য লাল গোলাপের ব্যবস্থা করছি, তুমি অপেক্ষা করো, আমার রক্তেই লাল গোলাপ তৈরি করে নিয়ে আসবো, শুধু তোমার ভালোবাসার জন্য। পৃথিবীতে ভালোবাসার উপরে তো কিছু নেই, সেই জন্য তুমি কেঁদো না, অপেক্ষা করো। এই পৃথিবীতে প্রেম ভালোবাসা সব থেকে পাওয়ারফুল, এ দিয়ে সব কিছুই হয়। যাই হোক, তখন কি করছে এই নাইটিঙ্গেল, ছেলেটির কাছ থেকে চলে গেল, সেই বাগানে আবার গেল, ওই গোলাপের কাঁটা গাছের কাছে বসল। এবার গাছটি বলল যে তুমি আমার কাছে বসো, তুমি গেয়ে যাও, কিন্তু আমার কাঁটাটা কিন্তু তোমার শরীরের মধ্যে, বুকের মধ্যে লাগিয়ে নিও, কারণ সেই লাল রক্তেই কিন্তু গোলাপটা হবে। যাই হোক, এবার নাইটিঙ্গেল গান গাইছে, শর্ত অনুযায়ী সে গাছের কাঁটার কাছে গিয়ে বসে, সেই গোলাপ গাছের কাঁটা নাইটিঙ্গেল তার বুকের কাছে রাখে। স্বাভাবিকভাবে গান গাইতে গিয়ে, নড়তে গিয়ে কাঁটাটা লাগছে প্রায় নাইটিঙ্গেলের। এবার কি হলো, পুরো ঠান্ডা রাতে গান চলছে, আর ওই কাঁটা, গোলাপের কাঁটা ধীরে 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 একদম নাইটিঙ্গেলের হৃদয়ে, হার্ট পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তবু নাইটিঙ্গেল গান গাইছে, ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। নাইটিঙ্গেলের রক্ত
ওই কাটার মাধ্যমে ওই গোলাপ গাছের দিকে যাচ্ছে। রাত শেষে দেখা গেল একটা বিউটিফুল রেড রোজ প্রস্ফুটিত হয়েছে, আর চাঁদ এসব লক্ষ্য করছিল। চাঁদ ভুলে গেছে রাত শেষ হয়ে গেছে। গান শুনতে শুনতে চাঁদ ভুলে গেছে যে রাত শেষ হয়ে গেছে। এবার কাটা গাছ বলছে, গোলাপের কাটা গাছ বলছে, নাইটিঙ্গেল দেখো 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 কত সুন্দর রেড রোজ, লাল গোলাপ প্রস্ফুটিত হয়েছে তোমার রক্তে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নাইটিঙ্গেল ততক্ষণে তার গান বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, কারণ নাইটিঙ্গেল ডেড, মৃত। তাহলে দুপুরে দরজা খুলে সেই ছেলেটি যখন তাকিয়েছে, তখন দেখে পাশে যে গাছ, গোলাপ গাছ ছিল, মরা গোলাপ গাছ, তার মধ্যে লাল গোলাপ। সেই বাগানটা ওই ছেলেটির দরজার পাশেই ছিল। তখন ছেলেটি ওই লাল গোলাপ তুলে নিয়ে তারপর রাতের বেলায় পার্টিতে গেছে। গিয়ে ছেলেটি বলছে সেই মেয়েকে, বান্ধবীকে, এই নাও লাল গোলাপ, চলো ডান্স করব। মেয়েটি তখন বলে, আমার এক বন্ধু অনেক জুয়েলারি দিয়েছে, লাল গোলাপের দরকার নেই, জুয়েলারি তো যথেষ্ট মূল্যবান, কি বলো? তখন ছেলেটি তো একদম রাগে যেন অস্থির হয়ে যায়। সে লাল গোলাপ ছুঁড়ে ফেলে দেয় এবং বিড়বিড় করে বলছে ছেলেটি, ভালোবাসা অর্থহীন, ভালোবাসা কোনো বিষয়ই নয়, এই ভালোবাসার থেকে আমার পড়ায় মন দেওয়া উচিত, পড়ায় ধ্যান দেওয়া উচিত, পড়াটাই ভালোবাসার বিষয় হওয়া উচিত। এই কথা বলে ছেলে ছুঁড়ে দিয়ে, অর্থাৎ লাল গোলাপটা পথে ছুঁড়ে দিয়ে চলে এলো। আর অনেক মানুষ তা মারিয়ে চলে গেল, আর পদপিষ্ট হয়ে গেল লাল গোলাপ। বন্ধুরা, এই ছিল গল্প। এই গল্পটা নিয়ে ভাবার বিষয় আছে। এর মধ্যে কল্পনা, চিন্তা, ভাবনা, অনুভূতির মধ্যে নিয়ে গল্পটাকে ভাবতে হবে। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় ছিল স্টোরি দ্য নাইটিঙ্গেল অ্যান্ড দ্য রোজ, রিটেন বাই অস্কার ওয়াইল্ড। মূলত কম বয়সী ছেলে মেয়েদের জন্য এই গল্পটা। তাহলে বন্ধুরা, আজকে আমাদের গল্প ছিল দ্য নাইটিঙ্গেল অ্যান্ড দ্য রোজ, রিটেন বাই অস্কার ওয়াইল্ড। বন্ধুরা, খুব ভালো থেকো, খুব ভালো থেকো, খুব ভালো থেকো। নাইটিঙ্গেলের মতন মন তৈরি করো। বন্ধুরা, খুব ভালো থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ।